জীববৈচিত্র্যে ভরপুর বাংলাদেশে ৭০০-এর বেশি প্রজাতির পাখি দেখা যায়। এছাড়া বছরের বিভিন্ন সময়ে অসংখ্য পরিযায়ী পাখির আগমন ঘটে দেশে। তবে বিভিন্ন কারণে বিশ্বব্যাপী পরিযায়ী পাখির প্রজাতি ও সংখ্যা প্রতি বছরই কমছে। এরই মধ্যে বেশ কিছু প্রজাতির পাখি বর্তমানে মহাবিপন্ন এবং কিছু প্রজাতি বিলুপ্তির পথে। পরিস্থিতির উত্তরণে বাংলাদেশে পরিযায়ী পাখি ও তাদের আবাসস্থল সংরক্ষণে নানা উদ্যোগ নিয়েছে সরকার। পরিযায়ী পাখি নিয়ে আফরোজা হাসির প্রতিবেদন। দেশের প্রাণী বৈচিত্র্যের মধ্যে পাখির সংখ্যাই সবচেয়ে বেশি। প্রাকৃতিক বন, নদী, চর, হাওর, উপকূলীয় অঞ্চল, সৈকত ও লোকালয়ে দেশি পাখির পাশাপাশি বিভিন্ন পরিযায়ী পাখিরও অবাধ বিচরণ। বাংলাদেশে প্রতি বছর ৬০ প্রজাতির বেশি পরিযায়ী পাখির আগমন ঘটে। শীতকালে পরিযায়ী পাখির সংখ্যা বেশি থাকে। এ সময় দেশের জলাশয়গুলো পাখির বিচরণে মুখর থাকে। দেশের জলচর পাখির মধ্যে প্রায় ৯০% পরিযায়ী। এর মধ্যে বুনো হাঁসের সংখ্যা সবচেয়ে বেশি। সিতিহাঁস, ভূতিহাঁস, পাতিহাঁস, রাজহাঁস, গিরিয়া হাঁস, খুন্তে হাঁস ও চকাচকি অন্যতম। আর জিরিয়া, জৌরালি, গুলিন্দা, বাটান, চ্যাগা, গাংচিল, পানচিল, কাস্তেচড়া, মেটে মাথা টিটি, পাকড়া উল্টো ঠুটি, কালাপাখ, ঠেঙ্গিসহ আরও বেশ কিছু প্রজাতির সৈকতের পাখি দেখা যায়। উদ্ভিদের বীজের বিস্তার, মাটির উর্বরতা বৃদ্ধি, ক্ষতিকারক পোকামাকড় ও বালাই দমন সহ পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে পরিযায়ী পাখি। তবে অবৈধ শিকার, জলাভূমি কমে যাওয়া, দূষণ, উপকূলে পানির লবণাক্ততা বৃদ্ধি সহ মানবসৃষ্ট ও প্রাকৃতিক বিভিন্ন কারণে অস্তিত্ব সংকটে এসব পাখি। পরিযায়ী পাখির সংরক্ষণে পরিযায়ন পথ নিরাপদের পাশাপাশি জলাশয় ও চরাঞ্চল সংরক্ষণের উদ্যোগ নিয়েছে সরকার। এছাড়া পাখি শুমারি, রিঙ্গিং কার্যক্রম ও পাখির শরীরে বিশেষ স্যাটেলাইট ডিভাইস বসানোর কার্যক্রম অব্যাহত রয়েছে। তবে পাখি সংরক্ষণ কার্যক্রমে সর্বস্তরের মানুষের অংশগ্রহণ সহ বন্যপ্রাণীর সংরক্ষণ আইনের প্রতি শ্রদ্ধাশীল ও আন্তরিক হওয়া জরুরি। সেই সাথে জলচর পাখির আবাসস্থল ব্যবস্থাপনায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জোরালো ভূমিকা রাখতে হবে। সম্মিলিত উদ্যোগের মাধ্যমেই পরিযায়ী পাখির সরব উপস্থিতিতে প্রাণবন্ত থাকবে বাংলার প্রকৃতি। আফরোজা হাশি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই।